হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আওয়ার ইটিং শোতে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি। তো রোজকার মতন আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আসো বন্ধুরা, কি কি মেনু আছে সেটা দেখিয়ে দিই। তো এখানে আছে একটা হিউজ পরিমাণ ভাত, অমলেট, এখানে আছে কপি শুকনো তরকারি, এখানে হচ্ছে কচুর চোখা, আলুর চোখা ঝাল ঝাল স্পাইসি, এখানে আছে আম দিয়ে টকের ডাল, আর এখানে আছে একটা বড় সাইজের রুই মাছের মাথা, এবং এখানে আছে মাছের কারি। ঠিক আছে, তো চলো খাওয়াটা শুরু করা যাক। নাও স্টার্ট, শুরু করা যাক।